25শে শারদীয়ার তৃতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আমার তৃতীয় নম্বর ভিডিও। আর আজকে তৃতীয়ার দিন আমি, মা আর ভাই মিলে চলে গেছিলাম শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের ঠাকুরটা দেখতে। হ্যাঁ, তাড়াতাড়ি শুরু করে দিলাম। আর এটা তো মহালয়ার দিনই উদ্বোধন হয়ে গেছে, একেবারে ফাঁকায় সকাল মানে এরকম সন্ধ্যে শ্রীভূমি দেখা যায়। গিয়ে তো মাথায় হাত, এত ফাঁকা ভাবে শ্রীভূমি ঠাকুর দেখবো সত্যি ভাবতে পারিনি। কারণ দেখছিলাম প্রথম দিন থেকে শ্রীভূমিতে কি ভিড়। আর সত্যি কথা, প্যান্ডেলটা এতটাই ভালো হয় তার জন্য শ্রীভূমিতে ভিড় উপচে পড়ে। শ্রীভূমির প্যান্ডেলের এবছরের থিম ছিল স্বামী নারায়ণ অক্ষরধাম টেম্পল, যেটা দিল্লিতে অবস্থিত। সেই রকম আদল করেই এটা বানানো হয়েছিল। আর মা দুর্গাকে তো এমনভাবে সাজানো হয়েছিল, মনে হয় হিরে মাণিক্য দিয়ে সাজানো হয়েছে। একেবারে সাদা ঝলমল করছিল মা দুর্গাকে। খুব অসাধারণ একটা দুর্গা প্রতিমা, দুর্গা মণ্ডপ দেখে দমদমের দিকটা চলে গেছিলাম। দমদম পার্ক, তরুণ সংঘ, দমদম তরুণ দল, তারপরে দমদম ভারত চক্র, এগুলো দেখতে কিন্তু দমদম পার্ক তরুণ সংঘের প্যান্ডেলটা দেখতে পারলাম না। যাই হোক, এরপরে চলে গেছিলাম দমদম ভারত চক্র। দমদম ভারত চক্রের থিমটা আমি ওদের পেজ থেকে যেটুকু জেনেছি, দা অরা বলেছে। অরা মানে হলো আভা, দেহজ্যোতি, যে কোনো ব্যক্তি তার চারিদিক থেকে যে একটা জ্যোতি আমাদের দিকে প্রভাব ফেলে, সেরকম একটা, মানে আমাদের মা দুর্গা আমাদের চারিদিকে একটা শক্তি বিরাজ করছে, তৈরি করছে, সেরকম। যাই হোক, আমরা বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছিল, কিন্তু আমরা দুর্গা ঠাকুর দেখা থামাইনি। যদিও দমদম পার্ক সার্বজনীন যে ঠাকুরটা, সেটা তখনও উদ্বোধন হয়নি। খুব জোর হয়তো 3টে ঠাকুর দেখতে পেরেছি, কিন্তু তার মধ্যে এই ঠাকুরটা দমদম তরুণ দল, এখানকার থিমটা ছিল ছাপা। যাই হোক, প্যান্ডেলটা অসাধারণ সুন্দর, অনেক কিছু শেখার আছে ইতিহাস সম্পর্কে, এবং সব কিছু দেখলাম, জানলাম, এবং জাস্ট মন ভরে গেছে। তৃতীয়াটা ভীষণ ভালো কাটলো। এবার দেখি পরের দিনগুলো কেমন করে কাটাই। আর এখানকার দুর্গা মূর্তিটাও তো ভীষণ সুন্দর। আমি ছোট ছোট সিরিজ বানাচ্ছি যাতে সবার দেখতে ভালো লাগে, কারণ দুর্গাপুজোর মধ্যে সবাই নিশ্চয়ই সব বড় বড় ব্লগ দেখতে কেউ পছন্দ করবে না। যাই হোক, আমি যে জায়গাগুলো ঘুরছি, সেগুলো এক্সপ্লোর করছি, সেগুলো শেয়ার করছি। তোমাদের ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, পুজো খুব ভালো করে কাটাও।